আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ রবিউল আওয়াল, রবিউল এগ্রো ফার্ম এন্ড হ্যাচারির পক্ষ থেকে আমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আসছি আমার পার্শ্ববর্তী একটা এলাকায়। আমার এক ভাই 500 দেশি মুরগি নিয়েছিল, গলা ছিল মুরগি। তো ওইটার প্রজেক্টের আজকে মোটামুটি আপনার 2 মাস কমপ্লিট। তো 2 মাসে উনি মুরগি মোটামুটি সেলও দিয়ে দিয়েছে, আর অল্প কিছু মুরগি সেটা আছে। তো এটা মোটামুটি সেল হয়ে গেছে, কথাবার্তা যে ক্লিয়ার। তো আমরা আজকে আসছি ওনার সাথে একটু কথা বলতে, যে আপনার এই 2 মাসে টোটাল খরচটা কেমন হলো, টোটাল খরচ ব্যাপারে কথা বলছি, টোটাল কত খরচ হলো। মানে এখান থেকে ভিডিওটি শেষ পর্যন্ত ভালোভাবে দেখলে অবশ্যই আপনারা একটা প্রজেক্ট প্রোফাইল তৈরি করতে পারবেন এই 500 মুরগির, বা আপনার এটা দিয়ে একটা খরচ বের করতে পারবেন যে পার পিস মুরগি আপনার 2 মাস হওয়া পর্যন্ত কত টাকা টোটাল মেডিসিন খরচ বা ভ্যাকসিন খরচ, দেন খাবার খরচ, এখানে আপনার কারেন্ট বিল, এভরিথিং টোটাল আমাদের যতটুকু সম্ভব আমরা এই ভিডিওতে সেটা আপনার দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা এই ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? তো ভাইয়ের নাম যেন কি? আব্দুর রহমান। ভাই না? তো ভাই আপনার এইটার যে 2 মাসের আপনার আজকে কত দিন মোটামুটি? আজকে প্রায় 2 মাস আর কি। 2 মাস কমপ্লিট না? আচ্ছা, তো এটার আমরা একটা জাস্ট হিসাবটা বের করার চেষ্টা করব যে টোটাল কত টাকা খরচ হলো, ঠিক আছে এটার ব্যাপারে। তো আমরা শুরু থেকে করি, সেটা হলো আপনার প্রথম যখন বাচ্চা নিয়েছিলেন তখন ওইটা কি মনে আছে টোটাল 500 বাচ্চা কত প্রাইজে কিনছিলেন বা কত পড়ছিল টোটাল? আমি যখন বাচ্চাটা ক্রয় করি তখন একটু বাচ্চার দাম বেশি ছিল। হ্যাঁ, তখন আমি 55 টাকা পিস হিসেবে আর কি কেনা হয়েছিল। তো তারপর খাবার খরচ, এই মুরগি খাবার খুব কম খায়, খাবার খরচ খুবই কম। এই পর্যন্ত এই 2 মাসে আমার ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, তো ভাই আপনার হলো টোটাল আপনার বাচ্চা হয়েছিল তখন আপনার 55 টাকা করে না? বাচ্চা 55 টাকা। 55 টাকা। আচ্ছা, যাই হোক, বাচ্চার দাম তো আপ ডাউন করে, আমরা এটা নিয়ে নাই করলে হবে। আমরা মূলত বের করবো সেটা হলো খাবার খরচ। আপনার প্রথম মাসে কত বস্তা খাবার দিয়ে গেছিল আপনি? প্রথম মাসে আমার 500 বাচ্চার জন্য খাবার খরচ দিয়েছিল 6 বস্তা। এটা কি আপনার ব্রয়লার স্টার্টার যে 6 বস্তা খাবার বলে, ব্রয়লার 6 বস্তা এই, আর ওষুধ পানি যা লাগছে। আর ব্রুডিং এর মেডিসিন বাবদ কত লাগছে টোটাল এক মাসের মেডিসিন? এক মাসে ওই 1,500 টাকার মতো টোটাল। এখানে কি মেডিসিন সব শেষ নাকি মেডিসিন এখন আছে? মেডিসিন না, এখন আর নাই, তো ওটা শেষ হয়ে গেছে। ওই 1,500 টাকার মতো টোটালি মেডিসিন। তাহলে আপনার ওই মেডিসিন আমরা ব্রুডিং এর জন্য যতটুকু আপনি নিয়েছিলেন এখানে কি মোটামুটি শেষ টোটাল কমপ্লিট? এখানে কোনো মেডিসিন বাকি আছে না টোটালি শেষ হয়ে যায়? তো টোটালি শেষ হয়ে যায়, কোর্স কমপ্লিট করতে হলে টোটালি শেষ হয়ে যায়। তেমন একটা থাকে না, আর থাকলে ওটা পরে ইউজ করে এত একটা হয় না। মানে 1500 টাকার মতো মেডিসিন খরচটা ধরা যায়। মেডিসিন খরচ ধরা। আচ্ছা, আর খাবার লাগছে আপনার হলো প্রথম মাসে 6 বছর। 6 বস্তা। আর মোটামুটি আপনার তখন তো ব্রুডিং করতে হয়েছে, বাল্ব জ্বালাইতে হয়েছে। কারেন্ট বিল খরচ কীরকম? কারেন্ট বিল ওই আসে 500 বাচ্চার জন্য, তো দুইটা আমি একটা করলেও হয়, আমি মাঝে মাঝে আবার 2টা বোরিং করছি। তো 2টার জন্য আপনার হয়তো 1 থেকে 1200 টাকা, 1000 থেকে 1200 টাকা খরচ হচ্ছে। মানে প্রথম মাসে 1000 থেকে 1200 টাকার মতো কারেন্ট বিল। আর দ্বিতীয় মাসে মোটামুটি কত? দ্বিতীয় মাসে আবার একটু ফ্যান ট্যান চালাইতে হয়েছে হালকা পাতলা, তাতে ওই 1,500 টাকা সব মিলে। টোটাল আপনার তাহলে ওই 2000 টাকার মতো কারেন্ট বিল ধরা যায়। হ্যাঁ, 2000 থেকে 2,500 টাকা। 2,500 টাকার মতো কারেন্ট বিল ধরা যায়। তারপরে আপনার হলো দ্বিতীয় মাসে খাবার কত বস্তা দিয়েছিল? দ্বিতীয় মাসে খাবার 10 বস্তার মতো। মানে প্রথম মাসে আপনার 6 বস্তা, আর দ্বিতীয় মাসে হলো আপনার 10 বস্তা। মানে টোটাল আপনার হলো 16 বস্তা খাবারে 2 মাস কমপ্লিট। 2 মাস কমপ্লিট। আর মেডিসিন এখানে আপনার 1500 টাকার মতো। আর আপনার এমনিতে তো এই শেডে এটা কয় ফিট বাই কয় ফিট শেডটা আছে? শেড আছে হলো আপনার 49 ফিট বাই 13 ফিট। তাহলে শেডটা একটু দেখো টোটাল ভালো হয় কিনা। এখানে শেড কত ফিট বাই কত ফিট আছে? শেড আছে 49 ফিট বাই 13 ফিট। 50 ফিট আপনার লম্বা আর 13 ফিট পাশ। এখানে মোটামুটি কত মুরগি রাখা যেতে পারে আপনার এই 2 মাস পর্যন্ত? যদি 2 মাস পর্যন্ত আপনার 1000 মুরগি ভালোভাবে পালা যাবে। 1000 মুরগি 2 মাস পর্যন্ত ভালোভাবে এখানে পালা যাবে। তো এখান থেকে ভাই ভিউয়ার্স আমরা একটা শেডের মাপ পেয়ে গেলাম যে 50 ফিট বাই 13 ফিটে আপনার 1000-এর মতো একটা মুরগি, 1000-এর মতো বাচ্চা 2 মাস পর্যন্ত পালা যাবে। আর কি আমাদের খরচ তুষ তো লাগছে মনে হয়। এখানে তুষ কত বস্তা ছিল? তুষ দিয়েছে 10 বস্তা। 10 বস্তা ওই ভাড়া টাকা নিয়ে আর কি 2200 টাকা খরচ। তুষ 10 বস্তার মতো 10 বস্তা তুষ করেন। আর এখানে হলো আপনার আরও এভরিথিং পানির পট হাবিজাবি এগুলো আছে, বাট এগুলো তো আমাদের সবসময় ইউজ হবে, তো এটার খরচটা এভাবে ধরা যায় না। আমরা জাস্ট এই মূলত
আপনার খাবার খরচ, দেন মেডিসিন খরচ, আর দেন বাচ্চার খরচ, এই তিনটা, আর হলো আপনার কারেন্ট বিল, আর যদি সেখানে কর্মচারী থাকে কর্মচারী বিল, এই এই 5টার মতো আপনার যদি আমরা টোটাল একটা হিসাব করে বের করি তাহলে আমাদের বাচ্চার যে একটা খরচ মূল্য ওইটা টোটালি বের হয়ে যাবে। তো আপনারা যদি এই যতটুকু ভিডিওতে শুনলেন আর কি, যেটা আপনার আমাদের এইখানে এক মাসে আমার 500 পিস বাচ্চার জন্য 1500 টাকার মতো মেডিসিন খরচ, দেন আমার 2 মাসের মধ্যে এখানে 16 বস্তা খাবার, আর এখানে আমাদের টুস খরচ আছে 10 বস্তার মতো। আপনার বিভিন্ন এলাকায় টুসের দাম বিভিন্ন রকম, তো এক এক জায়গায় এক এক রকম হতে পারে। আর কারেন্ট বিল যেটা, এটা মোটামুটি সব জায়গায় একই রকম, আপনার এই 2000 থেকে 2500 টাকার মতো একটা কারেন্ট বিল খরচ আসবে। আর আপনার আর তো তেমন কোনো খরচ নাই। আর অ্যান্টিবায়োটিক খরচটা তো তাহলে মোটামুটি অন্যান্য, আপনি কি এর আগে ব্রয়লার বা অন্য কিছু ছিল, সোনালী ব্রয়লার? আমি টার্কি পালতাম, কিন্তু টার্কি পালতাম। ব্রয়লার কি ছিল নাকি? না, ব্রয়লার পালতাম। আমরা মূলত জানি যে ব্রয়লারের মেডিসিন খরচটা অনেক বেশি, অনেক বেশি। তো ওই তুলনায় আমরা সে জানি না কত খরচ, তো ওই তুলনায় আমাদের দেশি মুরগির মেডিসিন খরচটা খুবই কম বলা যায়। মেডিসিন খরচ কম এবং কারেন্ট বিলও কম আছে, আর এটার গ্রোথ ভালো মোটামুটি। আরেকটা বিষয় সেটা হলো মর্টালিটি। মর্টালিটিটা মূলত ভিউয়ার্স আমরা বুঝি যে বাচ্চা নেওয়ার পর আপনার ব্রুডিং চলাকালীন যে কয় পিস বাচ্চা মারা যায় সেটা হলো আমাদের মর্টালিটি, দেন পরে যদি মারা যায় ওটা অন্য হিসাব, বাট এর মধ্যে যে কয় পিস বাচ্চা মারা যাবে সেটা আমরা মর্টালিটি বলবো। এখানে আপনার 500 পিস বাচ্চার মধ্যে মর্টালিটি ছিল কত পিস? আমার 500 পিস বাচ্চার মধ্যে 1 মাসের মধ্যে মারা গেছে 6 পিস। মানে 500 পিসের মধ্যে 6 পিস শুধু 1 মাসের মধ্যে মারা গেছে। তাহলে তো মর্টালিটি বলা যায় খুবই কম, একদম সীমিত একটা মর্টালিটি। তাহলে আপনার আর কোনো খরচ আপনার মনে? না, আর তেমন আর একটা খরচ নাই, যা বললাম খরচের মধ্যে এই এতটুকুর মধ্যে মোটামুটি বলা যায় যে আপনার এই 500 ব্যাচটা কমপ্লিট হয়ে গেছে। আর বাজারে তো মোটামুটি নিচ্ছিলেন না, ওইখানে আপনি কীরকম দাম পাওয়া যাচ্ছে এটা? এখানে আমি বর্তমানে 300 থেকে 320 টাকা করে কেজি পাইকারি দিতে পারছেন। আচ্ছা, এখানে আপনার ওই বাজারে নিয়ে যাওয়ার পর আপনি দেশি মুরগি কিনা বা অন্য কোনো সোনালি এরকম কোনো কিছু বলছেন নাকি, ভাই এটা সোনালি দেশি না? এরকম বলে দু একজন তো বলবে, কিন্তু তারপরেও এটা তো দেশি মুরগি, দেখতেও দেশি মুরগি, খাইতেও স্বাদ। মানে এখানে ওই গলা ছিল হওয়ার কারণে কি আপনার একটু কোনো প্লাস পয়েন্ট হয়েছে যে আপনার সোনালি বলে কোনো কিছু? কারণে এটা অনেকেই বলে যে এত যে পাটা একটু সাদা দেখা যায়, বলে যে পাও সাদা, মানে পরিষ্কার একটা বলে। তো আমাদের দেশি মুরগি ফার্মে পারলে তো ফার্মিং সিস্টেমে করলে একটু হবে। আচ্ছা, আপনি তো মানে মুরগি খাইছেন? হ্যাঁ, মুরগি খাই। এটা তো আপনি টোটালি ফিট খাওয়াই পারলেন, একদম দেশি মুরগি খাইতে স্বাদ। তো এখানে ফিট খাওয়ানোর পরও এটা টেস্টটা ফুলি দেশি মুরগির মতো। তো আপনার আরেকটা ব্যাপার ইম্পর্টেন্ট, সেটা হলো আমরা 2 মাসে ওয়েট, মানে টোটাল আপনার ওয়েট তো এখন মনে দিয়েছিলেন, এখন ওয়েট কতটুকু আছে, সর্বোচ্চ কতটুকু ওয়েট আছে? সর্বোচ্চ ওয়েট 800 গ্রাম পর্যন্ত আছে। 800 গ্রাম পর্যন্ত আসছে। আর সর্বনিম্ন আপনার মোটামুটি? সর্বনিম্ন কিছু মুরগি না অসুস্থ বাদে, যেগুলো অসুস্থগুলো তো বাদ, কিন্তু মোটামুটি একটা অ্যাকুরেট লেভেল যেটা অ্যাকুরেট মানে এভারেজে আপনি 600 গ্রাম হবে। 600 গ্রাম কমন এভারেজ পাওয়া যায় মুরগি মরগ মিলে, সব কিছু মিলে। আর 500 পিসের মধ্যে মুরগি কীরকম আর মরগ কীরকম মানে লক্ষ্য? 50% হয়, 50-50 মিলে তো ভালো, কারণ মরগের ওইটা আমাদের মূলত বেশি আসে। আর গলা ছিলাতে আমাদের মরগের পার্সেন্টেজটা একটু বেশি পাওয়া যায় এখানে, হয়তো 60-50 মতো, 60-50 এরকম আনুমানিকভাবে বললাম। আচ্ছা আচ্ছা। তো আর এমনিতে তো আপনার তেমন কোনো খরচ নাই? আর এমনিতে আপনার ওই কষ্ট পরিশ্রম কীরকম করতে হয়, আপনি একাই কন্ট্রোল করেন? তেমন কিছুই না, এটা একাই 1500-1000 মুরগি একাই সুন্দরভাবে দেখাশোনা করা হয়। মানে এখানে তো এক্সট্রা লোকেরও কোনো প্রয়োজন নেই, 1000 মুরগি একাই করা সম্ভব। তো ভিউয়ার্স, আজকে আর বেশি কথা না বললাম, কারণ রমজান মাস, এমনি তো মোটামুটি বিকাল টাইম, ইফতারের সময় হয়ে যাচ্ছে। তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর অবশ্যই আপনার নেক্সটে আমাদের আরও আপডেট কিছু ভিডিও আসবে এই সম্পর্কে, যেটা আপনার আমাদের এই কী কী মেডিসিন লাগতে পারে, দেন আপনার ব্রুডিং কীভাবে করতে হবে, আমরা যাবতীয় যা কিছু আমরা একজন খামারি ব্যাপার করে ওই ডিটেলগুলো আমরা এখানে দেওয়ার চেষ্টা করবো। তো এগুলোর আপডেট পাওয়ার জন্য অবশ্যই যে নোটিফিকেশন বেল বাটনটি আছে সেটাতে ক্লিক করে রাখবেন। আর সবাই ভালো থাকবেন।